আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক, ভয়েস থেকে নয়েজ রিমুভ করা একটা যদি সহজ সফটওয়্যার আপনাদেরকে দেখিয়ে দেয় তাহলে কেমন হয় বলুন তো? জি বন্ধুরা, যারা নতুন ইউটিউবার আছেন অনেকেই জানেন না যে কিভাবে আপনারা এই সহজ একটা সফটওয়্যার, মানে ছোট সাইজে অনেক ছোট একটা সফটওয়্যার এবং সেটা ফ্রি একটা সফটওয়্যার, ফুল ভার্সন ফ্রি সফটওয়্যার। তো আমি এই মুহূর্তে শুরু থেকে যে কথাগুলো বললাম এটা মূলত ফিল্টারিং করা, অর্থাৎ ভোকাল থেকে আমার নয়েজ রিমুভ করা। তো বন্ধুরা, আজকের যে আমি যে সফটওয়্যারটা আপনাদেরকে যে সফটওয়্যারটার সাথে পরিচয় করাবো সেটা হলো অডাসিটি। একেবারে পপুলার সফটওয়্যার, অনেক ছোট একটা সফটওয়্যার, বাট কাজ কিন্তু অনেক বড়। তো আমি সরাসরি চলে যাব আমার এখন সেই অডাসিটি অডিও সফটওয়্যারে। তো বন্ধুরা, আমি এখানে মূলত এখন থেকে যে কথাগুলো বলবো সে কথাগুলো মোটামুটি আমি রেকর্ড, অর্থাৎ মাস্টার যে আমার অডিওটা সেটাই দেবো। তারপরে আবার আমার যখন আপনাদেরকে দেখানো শেষ হবে বাদবাকি কথাগুলো আমি আবার ফিল্টারিং করে দেবো। দর্শক, চলুন আমি আমার রেকর্ড যে অপশনটা আছে, অর্থাৎ যে এইটা, অর্থাৎ আমার রেকর্ডিং বাটনে আমি চাপ দিলাম। তো দর্শক, এখান থেকে মূলত আমি যেটা শুরু করব সেটা উইদাউট ফিল্টারিং। আমি যে কথাটা আপনারা এখন শুনতেছেন সেটা ফিল্টার ছাড়া। তো আমি একটু বিরতি নেব। তো দর্শক, বিরতি নেওয়ার কারণটা হলো আমি এখানে কিছু আমার যে নয়েস আছে, অডিওর যে নয়েস, আশেপাশের যে মানে সাউন্ডগুলো আছে দূরের, সেগুলো রেকর্ড করে নিলাম। মূলত আমি সেগুলো রিমুভ করব। তো আমি এখানে রেকর্ডটা একটু অফ করে দিচ্ছি। আমি স্টপে স্টপে ক্লিক করলাম। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় আমি কথা বন্ধ করছিলাম, অর্থাৎ আমি একটু শুনে দেখি। এখান থেকে যদি আমি প্লে করি, এখান থেকে প্লে করি, এখন শুনতেছেন সেটা ফিল্টার ছাড়া। তো আমি একটু বিরতি নেব। তো দর্শক, বিরতি নেওয়ার কারণটা হলো আমি এখানে কিছু আমার যে নয়েস আছে, অডিওর যে নয়েস, আশেপাশের যে মানে সাউন্ডগুলো আছে দূরের, সেগুলো রেকর্ড করে নিলাম। মূলত আমি সেগুলো রিমুভ করব। তো আমি এখানে রেকর্ডটা একটু অফ করে দিচ্ছি। আমি স্টপে স্টপ। তো দর্শক, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে আসলে আমার কি অবস্থা, কোথায় নয়েজ। মূলত আমরা যেটা নয়েজ পেলাম সেটা হলো এই জায়গাটুকু, আর এখানে কিছু আছে। তো আমি আমার এটা যেহেতু এই শো আওয়াজ বা ঝিঝি আওয়াজ যেটা আছে সেটা মূলত আমার নয়েজ, অডিও নয়েজ বা ভোকালটাকে খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট। তো আমি আমি এটাই এখন এখান থেকে রিমুভ করে দেবো, অর্থাৎ আমি এখানে একটা দেখুন, আমি এটুকু সিলেক্ট করব। এই যে দেখুন, সিলেকশন যে টুলটা সেটা হলো এটা সিলেকশন টুল। আপনারা জাস্ট এখানে সিঙ্গেল ক্লিক করবেন, অথবা সিঙ্গেল ক্লিক করে ধরে রেখে একটু ড্র্যাগ করে সামনে নিয়ে যাবেন। অর্থাৎ এটুকু আমি সফটওয়্যারকে কমান্ড করব যে আমার এই সিলেকশন অংশটুকুর ভিতরে যে সাউন্ডটা আছে, যে শব্দগুলো আছে, সেই শব্দগুলা তুমি আমার পুরো অডিও থেকে সরিয়ে ফেলবো। তো এটার জন্য যেটা করতে হবে বন্ধুরা, আমি আবার বলছি, আপনারা এই যে নয়েজের যে অংশটুকু, এটা আমার মূল ভোকাল, আর এই যে আমি সিলেকশন যে আমি সিলেক্ট যতটুকু করছি সেটাই মূলত আমার নয়েজ। আর আমি এটা সিলেক্ট করে ইফেক্টে চলে যাব। ইফেক্টে যাওয়ার পরে এই যে দেখুন দর্শক, এখানে অনেকগুলো অপশন আছে। আপনারা আস্তে আস্তে যারা নতুন তারা একটা একটা করে চেক করে নেবেন আপনাদের যেটা যেটা দরকার। তো আমি সাধারণত যেহেতু নয়েজ রিমুভ করব, তো আমি এই যে এই প্লাগইনটা ইউজ করব, নয়েজ রিডাকশন। তো এখানে ক্লিক করার পরে দেখুন আমার এরকম একটা অপশন চলে আসছে। তো এখানে যেটা করতে হবে দর্শক, আমি আপনাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ আমি এখানে গেট নয়েজ প্রোফাইল, অর্থাৎ আমি একটা প্রোফাইল ক্রিয়েট করব, মানে রানিং যে আমার কাজটা হচ্ছে এই মুহূর্তে সেটার একটা প্রোফাইল ক্রিয়েট করব। অর্থাৎ আমি এখানে যেটুকু সিলেকশন করেছি এই সিলেকশনের ভিতরে আমার নয়েজ রিডাকশন ডিবি যে 12 আছে, যে সেন্সিভিটি, এটা যা আছে আপনারা তাই রেখে দেবেন। জাস্ট গেট নয়েজ প্রোফাইল এখানে ক্লিক করবেন। অর্থাৎ আমি সফটওয়্যারটাকে কমান্ড করলাম যে আমার এই অংশটুকুর ভিতরে যে সাউন্ডটুকু আছে সেই সাউন্ডটুকু বুঝে নাও তুমি। পরবর্তীতে আমার এই অডিওর ভিতরে এই ধরনের যেখানে যেখানে শব্দগুলো আছে বা সাউন্ড আছে সব মানে টোটালি সাউন্ডটাকে তুমি রিমুভ করে দিবা, দিয়ে আমার একটা
ক্লিন একটা ভোকাল দিবা বা একটা সাউন্ড দিবা। তো এখন আমার সফটওয়্যারকে সেই প্লাগইনকে আমি কমান্ড করে দিছি। তো এখন আমার যেটা করতে হবে সেটা হলো আমি পুরা এই ট্র্যাকটাকে অর্থাৎ এই অডিওটাকে সিলেক্ট করব। আর সিলেক্ট করতে হলে আপনারা যেটা করবেন, ডাবল ক্লিক করবেন, জাস্ট ডাবল ক্লিক করবেন, পুরাটাই সিলেকশন হয়ে গেল। এখন আবারও চলে যাব ইফেক্টে যাওয়ার পরে আমি চলে যাব নয়েজ রিডাকশন। তো বন্ধুরা আবারও খেয়াল করুন, গেট নয়েজ প্রোফাইল, এটা আমাদের নেওয়া আছে বা আমাদের অলরেডি সফটওয়্যারকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আমাদের এই ধরনের সাউন্ডগুলো তুমি রিমুভ করবা। তো জাস্ট এখন আমি সফটওয়্যারকে রিকমান্ড করব, দেখিয়ে দিলাম যে পুরা গান থেকে। তো এখানে জাস্ট আমি ওকে ক্লিক করব। দেখুন দর্শক, এখানে কিন্তু এই যে ওয়েবের যে বারটা সেটা কিন্তু ছোট হয়ে গেছে, অর্থাৎ চিকন হয়ে গেছে। দেখে একটু প্লে করে একটু বিরতি নেব। আচ্ছা, তো বন্ধুরা আপনারা হয়তোবা খেয়াল করছেন যে আগের থেকে আগের যে শো আওয়াজটা ছিল সেই আওয়াজটা নেই। তো বন্ধুরা আমি এবার আপনাদেরকে আরেকটা ফিল্টার প্লাগইন বা এফেক্টসের সাথে পরিচয় করাবো। সেটা হলো আমাদের ভোকালটা আরেকটু ভারী করতে হবে, অর্থাৎ একটু ভারী করলে বা একটু বেস দিতে হবে। বেস দিতে হলে যেটা করতে হবে, আমি আবার ডাবল ক্লিক করে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি চলে যাব এখানে। আপনারা দুইভাবে করতে পারবেন, আমি বেস অ্যান্ড ট্রেবল এটাও দিতে পারি। আর না হলে বন্ধুরা আমার এখানে এই যে ফিল্টার কার্ভ ইকুয়ালাইজার, এখানেও আমি যেতে পারি। তো যাওয়ার পরে আমার যেটা করতে হবে, আমার ম্যানেজে চলে যেতে হবে, ফ্যাক্টরি প্রিসেট, এখানে চলে যাব। আমি চলে যাই যে বেস বুস্ট, আমি এখানে ক্লিক করব। করার পর আমি যদি প্রিভিউ করি, দেখুন চাপ দিলাম। তো দর্শক এখান থেকে মূলত আমি যেটা শুরু করব সেটা উইদাউট ফিল্টার। তো আমি একটু প্রিভিউ করে দেখলাম, তো প্রিভিউ আমার ঠিক আছে। তো আমি ওকে করে দেবো। দেওয়ার পরে দেখেন ওয়েব বারগুলো একটু বড় হয়ে গেছে, অর্থাৎ হাই মানে একটু কি বলবো যে মোটা হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটু ট্রাভেল দেবো, অর্থাৎ আমি একটু মানে টান একটা আওয়াজ নিয়ে আসবো। সেক্ষেত্রে আমি ট্রাভেল দিতে হবে। তো সেম আমি ফিল্টার কার্ভ ইকুয়ালাইজারে যাব। যাওয়ার পর ম্যানেজ যাওয়ার পর ফ্যাক্টরি রিসেট, এখানে চলে যাব। আমি এই যে ট্রাভেল বুস্ট, এখানে চলে যাব। যাওয়ার পর আমি একটু প্রিভিউ করব, চাপ দিলাম। তো দর্শক এখান থেকে মূলত আমি যেটা শুরু করব সেটা উইদাউট ফিল্টার। তো দেন ওকে দেওয়ার পরে আমি একটু প্লে করব। তো দর্শক এখান থেকে মূলত আমি যেটা শুরু করব সেটা উইদাউট ফিল্টারিং। আমি যে কথাটা আপনারা এখন শুনতেছেন সেটা ফিল্টার ছাড়া। তো আমি একটু বিরতি নেব। তো দর্শক মূলত আমার ফাইলটা রেডি। আমি এখন যেটা করব, আপনারা একটু দেখুন, ফাইলে চলে যাব। এই যে আমি বাম পাশের যে কোণার উপরে কোণায় চলে গেছি। তো এখানে ফাইলে ক্লিক করব, দেন এক্সপোর্টে যাব। এক্সপোর্টে যাওয়ার পর এক্সপোর্ট অ্যাজ MP3, আমি MP3তে ক্লিক করব। এখানে মোটামুটি আমার যেটা কেপিবিএস দেওয়া আছে, অর্থাৎ 170 থেকে 210 ভেরিয়েবল, এই যে ভেরিয়েবল দেখতে পাচ্ছেন। তো আমি এটাই রাখবো। জাস্ট আমি এখানে একটা নাম দেব, এফএফ দেওয়ার পরে আমি সেভ করে দেব। তো দর্শক আমি ওকে করলে এখন সেভ হয়ে যাবে। তো আমি একটু মিনিমাইজ করলাম, হ্যাঁ আমার এটা চলে আসছে। তো দর্শক মূলত আমার দর্শক আমি আরেকটু আপনাদেরকে দেখাই। এটা তো দেখালাম আপনাদের রেকর্ডিং করে। তো আমি যদি এটা ক্লোজ করি, আমি যে আপনারা যে কোনো এমপি থ্রি অর্থাৎ যদি আপনারা মনে করেন যে না আমার ওয়াজের ভিডিওটাকে আমার একটু ভোকালটা ঠিক করতে হবে, তাহলে আপনারা যেটা করবেন, জাস্ট ওই ওয়াজের যে আমি একটু শর্টকাট আপনাদেরকে একটা বুদ্ধি দিয়ে দিচ্ছি, সেটা হলো আপনারা পুরো ওয়াজটাকে সাজাবেন। অর্থাৎ আপনার এডিটরে নিয়ে গিয়ে যতটুকু কাটসিট করা দরকার, ফাইনাল একটা রেন্ডার করার জন্য রেডি করবেন। রেন্ডার করার জন্য রেডি করার পরে যেটা করবেন, আপনারা জাস্ট অডিওটা আপনারা MP3 একটা রেন্ডার দিবেন। রেন্ডার দেওয়ার পরে আপনার MP3টা নিয়ে আসবেন এই অডাসিটি অডিও এডিটিংয়ে। এখানে এনে আপনারা যেটা করতে চান, আপনার নয়েজ অথবা আপনাদের যদি বুস্ট করতে চান, ভোকাল বুস্ট করতে চান বা বেস দিতে চান, সেটা করবেন। ট্রাভেল করবেন, যা খুশি তা করবেন। করার পরে এটা আবার এক্সপোর্ট করার পরে আবার ভিডিও এডিটিংয়ে নিয়ে গিয়ে আপনারা ভিডিওর নিচে লাগিয়ে দেবেন। দেওয়ার পরে ফাইনাল আপনারা এক্সপোর্ট করে নেবেন। তো
তো দর্শক সেক্ষেত্রে যেটা হবে, আমি যদি এখান থেকে একটা ফাইল নিই, দেখুন আমার এই ফাইলটা আমি এখানে নেব। হ্যাঁ, তো দর্শক এখানে দেখুন আপনারা এখানে যেটা পাবেন, এই যে এটা জুম বাটন, এই যে জুম বাটন, এখানে আপনারা এই যে দেখুন, যদি আপনাদের এরকম ওয়াজ বা পরবর্তীতে ভিডিওর কোনো রেডি যে না আমি আগে রেকর্ড করি নাই, যার কারণে আমি সামনে কোনো স্পেসও রাখিনি, সেক্ষেত্রে আপনারা কোথাও না কোথাও আপনার শব্দের বিরতি পাবেন, নয়েজ পাবেন, এই যে এরকম এখানে হোক আর এখানে হোক, এরকম কোনো একটা জায়গা দেখে নিয়ে আপনারা সিলেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক মূলত আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনারা মনে করেন যে না ভিডিওটা দেখে ভালো লেগেছে বা কিছু জানতে পেরেছি, শিখতে পেরেছি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।